এসি মেরামত প্রয়োজন মনে করলে যেই বিষয়গুলো দেখা প্রয়োজন পর্ব 1। অনেক সময় সামান্য কারণেই এসি হয়তো ঠিকমতো সার্ভিস দেয় না কিংবা কখনো কখনো বন্ধ হয়ে যায়, তবে বেশ সহজেই হতে পারে এর সমাধান। এবারে আমরা জানব এমন কিছু এসি বন্ধ দেখালে। যদি আপনার এসিটি বন্ধ দেখায় তাহলে এই বিষয়গুলো খেয়াল করুন। ফিউজ কি পুড়ে গেছে? সার্কিট ব্রেকার কি অফ রয়েছে? পাওয়ার সুইচ ঠিক আছে কিনা? পূর্বে টাইমার অফ বা চালু করা ছিল কিনা? এসির যাবতীয় কেবলের সংযোগ ঠিক আছে কিনা? সিস্টেম ভোল্টেজ ঠিক আছে কিনা? হিটিং কুলিং এসিতে অনেক সময় ডিফ্রস্ট্রেশন হয়, এক্ষেত্রে কিছুটা সময় অপেক্ষা করুন। অনাকাঙ্ক্ষিত ঠান্ডা বা গরম হাওয়া। যদি আপনার এসিতে অনাকাঙ্ক্ষিত ঠান্ডা বা গরম হাওয়া বের হয় তাহলে খেয়াল করুন এয়ার ফিল্টার নোংরা হয়েছে কিনা, সঠিকভাবে তাপমাত্রা নির্বাচন করা হয়েছে কিনা, ভেতরের যন্ত্রাংশের এয়ার ইনলেট বা আউটলেট বাধাগ্রস্ত হয়ে আছে কিনা, রুমে কোনো হিট বা কুলিং সোর্স আছে কিনা। ঘরের মধ্যে অস্বাভাবিক গন্ধ। ভালো করে খেয়াল করুন ঘরের কোনো আসবাব, কাপড় চোপড় বা অন্য কোনো উৎস থেকে গন্ধ নির্গত হচ্ছে কিনা। এসি চলার সময় হালকা শব্দ শোনা যায়। হালকা শব্দ এসির চলার ক্ষেত্রে হওয়াটা স্বাভাবিক ঘটনা। এটা কয়েকটি কারণে হতে পারে, যেমন রিফ্রিজারেন্ট প্রবাহের শব্দ, ইনডোর ব্লোয়ার ঘূর্ণনের শব্দ, পানি ড্রেন হোজ পাইপ দিয়ে পড়ার শব্দ। এ ধরনের শব্দে চিন্তিত হবার কিছু নেই। ওয়ালটন এয়ার কন্ডিশনার টিপস অ্যান্ড ট্রিক্সের পরবর্তী পর্বে থাকছে এসি মেরামত প্রয়োজন মনে করলে যে বিষয়গুলো দেখা প্রয়োজন পর্ব 2। ওয়ালটন এয়ার কন্ডিশনার